सोमवार देर रात भारत चीन सीमा लद्दाख के गलवान घाटी में दोनों देशों के सेना के बीच हिंसक झड़प हो गई। इस हिंसक झड़प में भारत के लगभग 20 जवानों की शहीद होने की सूचना है। वहीं दूसरी तरफ चीन के कुल 43 सैनिकों के मारे जाने के जख्मी होने की सूचना संवाद एजेंसियों द्वारा मिल रही है। पिछले 45 वर्षों में भारत और चीन सीमा पर इतनी बड़ी मात्रा में जवानों की जान गई है। संवाद एजेंसी पीटीआई एवं एआई सूत्रों से मिली जानकारी के अनुसार लद्दाख सीमा पर 255 किलोमीटर का रास्ता भारत सरकार द्वारा बनाया जा रहा है और इसी से नाराज चीन इसका विरोध कर रहा है। चीन ने विरोध जताते हुए भारतीय सीमा क्षेत्र में एक कैंप बना रखने की भी सूचना है। वहीं दोनों देश की सेना के बीच हुई इस झड़प में अलीपुर द्वार दो नंबर प्रखंड के टोटोपारा ग्राम पंचायत अंतर्गत बंदी बारा के निवासी जवान विपुल राय के शहीद हो जाने की सूचना है। सूत्रों से मिली जानकारी के अनुसार विपुल के परिवार में उनकी पत्नी एवं एक नन्ही बेटी है। वो गलवान घाटी में कार्यरत थे। मंगलवार रात सेना की तरफ से फोन पर विपुल के परिवार वालों की उसकी शहीद की जानकारी दी गई। वहीं इस सूचना के पूरे इलाके में फैलते ही पूरे गांव में गम का माहौल बन गया। কি বলবো, খাতে তো রাত্রে মোটামুটি ওই 10টার পরে মনে হবে তো ফোন আসুক। হ্যাঁ, বিপুলে এইভাবে বর্ডারে ডিউটি করছে, ওখানে একটু কেচাল এতটুকু বললো। তারপরে বললো ফোনটা অন্য কাউকে দেব, মানে আমাদের বললো না আর কি ব্যাপারটা। নিজের ভাবছে বললো না, তো অন্য লোক বলতে ও কাকিমাকে দিয়েছে, তো বললো কাকিমাকে বললো যে বিপুল শহীদ হয়ে গেছে। घटना के सामने आने के बाद अलीपुरद्वार के विधायक सौरभ चक्रवर्ती ने उस गांव में पहुंचकर परिवार वालों को हर संभव मदद करने का आश्वासन दिया है। परिवार के समवेदना जानाते এসেছি, কিন্তু এই আমাদের বিপুল রায় আমাদের এই এলাকার গর্ব এবং দেশের জন্য প্রাণ দিয়েছেন। যখন মায়ের কোল খালি হয়ে যায় সন্তানের জন্য মায়ের কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়, কিন্তু দেশের জন্য প্রাণ দিয়ে উনি যে আত্মবলিদান করলেন, এটা কিন্তু আমাদের এই এলাকার একটা সব মানুষেরই তার এই বলিদানের প্রতি আমরা সবাই শ্রদ্ধা জানি। শ্রদ্ধা জানানোর জন্য নিশ্চিত পরিবারের পাশে আছি, আমরা অপেক্ষা করছি কখনো নিথর দেহ আসে। এটাকে পরম শ্রদ্ধা আমরা জানাবো এবং সম্পূর্ণ মর্যাদা সহকারে আমরা তাকে এখানে গ্রহণ করব। এটা আমাদের আজকে খুব বেদনাদায়ক আজকে দিন এটা আমাদের এই এলাকা। তবে একটা গর্ব আমাদের হচ্ছে যে আমাদের এলাকা দেশের জন্য প্রাণ দিয়েছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে হাত বলে দিয়েছেন। শুনুন, চিনি সৈনিকরা আর ষড়যন্ত্র করে আমাদের 20 জন সৈনিক হত্যা করেছে। 20 জন সৈনিক ভারতীয় সৈনিকের প্রাণ হারাইতে হলো। আমার এই পাড়ার একটা ভাই বিপুল রায় তাও কিন্তু শহীদ হয়েছে। সেজন্য আমি নিজের শোক ব্যক্ত করার জন্য মা বাবার কাছে আসছিলাম। আমাদের দলের অনেক কার্যকর্তা এখানে আসছে আর আমরা সবাই মর্মাহত আছি, আমরা সবাই শোকাকুল আছি। আমাদের এখানকার একটা ভাই শহীদ হলো, কিন্তু তাতে গ্রামবাসীদের মধ্যে একটা আবেগও আছে যে আমাদের এই গ্রামের একটা ছেলে দেশের জন্য শহীদ হয়েছে। মানুষের চীনের বিরুদ্ধে মানুষের আক্রোশ আছে, মানুষ চাচ্ছে চীনের দ্রব্যকে বহিষ্কার করতে, আর আমরা সবাই চাই। আমি আপনাদের মাধ্যমে আমি জেলাবাসীকে গ্রামবাসীকে আমি বলতে চাই, আমার রাজ্যবাসীকে, আমরা যতটুক পারবো আজকে থেকে চীনের দ্রব্যকে আমরা বহিষ্কার করার আমরা শুরু করে দেব, যাতে চীন আর্থিকভাবে আর কমজোর হয়। वहीं बीभूम का एक और जवान लद्दाख के गुलियान घाटी में चीन के साथ हुए हिंसक झड़प में शहीद हुआ। बंगाल का लाल पश्चिम बंगाल के बीरभूम जिले का रहने वाला था राजेश ओरांग। पिछले 6 वर्षों
से बिहार रेजिमेंट में अपनी तैनाती दे रहा था राजेश। राजेश के शहीद होने की खबर से परिजनों का हुआ रो रो कर बुरा हाल। एक तरफ पिता बीमार तो दूसरी तरफ राजेश के घर की माली हालत काफी खराब है। पूरे परिवार की जिम्मेदारी थी राजेश के ऊपर। पश्चिम बंगाल के बीरभूम जिले में कल शाम से ही मातम का माहौल छा गया है। बीरभूम जिले के बेलग्राम में रह रहे शहीद राजेश उड़ंग के परिजनों का रो रो कर बुरा हाल है। राजेश की बहन की अगर माने तो कल शाम को उनको फोन के जरिए ये सूचना मिली राजेश शहीद हो गया, जिसके बाद से ही राजेश के परिजनों का रो रो कर बुरा हाल है। पूरे बेलग्राम इलाके के लोगों में मानो राजेश के शहीद होने की खबर से मातम पसरा हुआ है। स्थानीय लोगों की अगर माने तो राजेश के परिवार की माली हालत कुछ ठीक नहीं है, साथ ही उनके पिता भी काफी बीमार रहते हैं। ऐसे में पूरे परिवार का भरण पोषण का जिम्मा राजेश के ऊपर ही था। अब उसके शहीद होने के बाद पूरा परिवार टूट कर बिखर गया है। जो परिवार राजेश के ऊपर निर्भर था उसके अचानक से चले जाने के बाद वो अपने आप को संभाल नहीं पा रहा है। বলেছিল যে বাড়ি গিয়ে আমার অনেক মানে স্বপ্ন আছে, অনেক কাজ আছে, সেগুলো করব। আর ওর সাথে অনেক কিছু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল আমাদের, সেটা বলেনি, তবে ছিল আশেপাশে মানে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। আর পিসির বাড়ি মাসির বাড়ি যাচ্ছে ছিল, ওদের বাড়ি যাওয়ার কথা ছিল, বোনের বাড়ি যাওয়ার কথা ছিল। লাস্ট বাড়িতে এসেছিল, লাস্ট এসেছিল ওটা আপনার 2019 এসেছিল ওই অক্টোবর সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে লাস্ট। হ্যাঁ এখন প্ল্যান ছিল, যেহেতু বলছিল আসবো কিন্তু লকডাউনের জন্য আসতে পারে, লকডাউনের লাস্ট কথা হয়েছিল বলতে আজ তো দু সপ্তাহ আগে, ডেটটা ঠিক মনে পড়ছে না। তো বিকেল থেকে ফোন করেছিল, ফোন করে ও একটা বন্ধু ওখান থেকে যেখানে থাকে সেখান থেকে ফোন করেছিল, কিন্তু সেখান থেকে টাওয়ার পাইনি বলে ওর একটা বন্ধু নিচে একজন ছিল ওর বন্ধু ফোন থেকে কনফারেন্স করে ফোন করেছিল। ফোন করে বললো যে মানে বাড়িতে ফোন করেছিল, বাড়িতে ফোন করার পর বাড়ি থেকে তুলে নিল, তারপর আমাকে ফোন করলো, বোর্ড জিজ্ঞেস করছিল বাবা মা কেমন আছে, বেঠা জেঠিমা কেমন আছে, আমরা কেমন আছি সব জিজ্ঞেস করল। বলছি এই যে চীনের সাথে সংঘর্ষ কি বলবে, শহীদ হয়েছে চীনকে কি বলবে, ভারত সরকার আছে, এটা ভারত সরকারকে এটাই বলবো যে চীনকে যাতে যোগ্য জবাব দেয়, এই শহীদের যাতে বিফলে না যায়। সবাই অবস্থা খুব খারাপ, বুঝতেই পারছেন অবস্থায় না আছি এখন। কালকে বিকেলে ফোন করেছিল প্রায় 5টা 4-5টা এরকম হবে, ফোন করে ওর অফিস থেকে ফোন করেছিল যেখানে হসপিটালে ভর্তি ছিল, সেখানে ফোন করে বললো যে রাজেশ ওরা মানে আহত হয়েছে, ও এখন ভর্তি হয়েছে। তো আর কিছু ঘন্টা পরেই মানে ফোন করে বললো যে রাজেশ ওরা এখন আর নেই, তো মানে ও শহীদ হয়ে গেছে, এটুকুই আমরা জানতে পারি। তারপর থেকে আমাদের অবস্থা কখন আসবে দেহ কখন আসবে বলতে এখন বলেছে, ওটার অফিস থেকে বলেছে যে বইকাল 4-5টা 4-5টা হবে কলকাতা আসবে, কলকাতাতে এখানে কখন আসবে সেটা বলে। আমার নাম অভিজিৎ, আমি ওর ভাই হই জ্যাঠার ছেলে।